বৃষ্টির জন্য ভেস্তে গেল হেরিটেজ স্কুল আয়োজিত ন্যাশনাল স্কুল বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ। বৃষ্টির জন্য খেলা না হয় সবকটি ইভেন্টের ফাইনালিস্টের যুগ্ম বিজয়ী ঘোষণা করেন আয়োজকরা। বিজয়ীদের পুরস্কার তুলে দেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী মদন মিত্র। ক্রীড়ামন্ত্রীর আশা, বাংলা এবার ভালো খেলতে না পারলেও ভবিষ্যতে ভালো খেলবে। বাংলা টুর্নামেন্ট সেমিফাইনালে এসেছিল, সো উই আর ভেরি হ্যাপি। অন্য রাজ্যের ছেলেমেয়েরা এত খুশি হলো। উই বিলিভ ইন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।